ওয়েল মাই ফ্রেন্ডস, চাপ ছিল রোগীর, আর নিজের শরীরটাও ভালো নেই, ওই জন্য ভিডিওটা আজ বেশি দিতে পারিনি। কিন্তু এই ভিডিওটি না দিলেই নয়, দুটো কারণ। এক নম্বর হচ্ছে যে ইমপ্রুভমেন্ট যে হবে, ইমপ্রুভমেন্ট তো করেই ছাড়বো, তো সেটা ডকুমেন্ট এখন ফার্স্ট স্টেজে কেমন আছে রোগটা, সেটা না দেখালে তো পরে বোঝাতে পারবো না। আর দু নম্বর হচ্ছে যে কাশিটাও জানার দরকার। এই বাচ্চা মানে অ্যাডোলেসেন্ট বয়, 16 বছর বয়স, ও মাধ্যমিক পরীক্ষা দেবে এবার। কিন্তু ওর এই ঘন ঘন কাশি, ফ্রিকোয়েন্ট একটা অ্যালার্জিক কাপ, ন্যাগিং কাপ কনস্ট্যান্ট চলছে, এই শব্দ আপনারা শোনেন, এরকম চলছে 7-8 বছর ধরে চলছে। ওর তো বয়স 16 বছর, তার মানে লেখা আছে আমাদের কেস হিস্ট্রিতে 7 বছর ধরে চলছে। তার মানে 16 থেকে 7 বাদ দিলে কত? 9। তার মানে ক্লাস 8-এ যখন পড়ে তখন থেকে ওর কাশিটা চলছে। এরকম কাশি কনস্ট্যান্ট চলতেই আছে, তো বিরক্তিকর ব্যাপার, একটা এম্বারেসিং ফ্যাক্টর, একটা ন্যাগিং জিনিস। বাবা মাও খুব অতিষ্ঠ হয়ে পড়েছে কাশির জন্যে। ওরা যে বসে আছে চুপচাপ তা না, একমাত্র সন্তান চিকিৎসার কোনো ত্রুটি করেনি, এই বান্ডিলস অফ পেপারস আছে। ডাক্তাররা তো অ্যালোপ্যাথিক ডাক্তাররা সুযোগ পেলেই অনেকেই চালিয়ে দেয় রুলার, ইইজি করো, ব্রেনের ইইজি। কাশি হচ্ছে বুকের অ্যালার্জিক কাশি, তার জন্য ইইজি হয়ে গেল কয়েক হাজার টাকা খরচ করে। এই তো চলছে চিকিৎসার নামে চিটিংবাজি, এটা আমি রাত দিন বলে থাকি। এই বাচ্চার ইইজি করার কি দরকার আছে ব্রেনের অ্যালার্জিক কাশির জন্যে? তো ইইজি হলো, আরও অনেক কিছুই হলো, খাজনার থেকে বাজনা বেশি সব হলো, নানা রকম। অ্যালোপ্যাথিক ডাক্তারবাবুরা অনেক দেখেছে, তাদের প্রেসক্রিপশন নিয়ে আমার বলার কিছু নেই, কারণ তাদের যা চিকিৎসা তারা করেছেন। এই ডক্টর দেখেছেন আর.এন. ব্যানার্জি, মিসেস রমা ব্যানার্জি, মনে হয় হাজব্যান্ড ওয়াইফ দুজনে ডাক্তার। তো এনারা দেখেছেন অনেক দিন। আরও একজন ডাক্তারবাবু দেখেছেন, এমডি মেডিসিন নিউরোলজি, ডক্টর দেবল লাহা, উনি অনেক দিন ধরে দেখেছেন এ কেস অফ টিক ডিসঅর্ডার। তো অনেক চিকিৎসা হয়েছে, ডাক্তারের পর ডাক্তার পাল্টিয়েছে। মানুষ কি হয়, স্বাভাবিকভাবে এক জায়গায় ইমপ্রুভ না পেলে তখন যে কেউ আরেকজনের রেফারেন্স দেয়, সেখানে চলে যায় সব ক্ষেত্রে। এই দুজন অ্যালোপ্যাথিক ডাক্তার দেখানোর পরে আরেকজনও দেখেছে, ডক্টর সঞ্জয় কুন্তি, উনি আরামবাগ, হুগলি জেলায় থাকেন, তারকেশ্বরে, আরামবাগ মহকুমা হসপিটালের ডাক্তার। উনিও দেখেছেন, লিখেছেন অ্যালার্জিক কাপ, ওষুধপত্র এরকম দিয়েছেন, স্টেরয়েড পড়েছে, কিন্তু ইমপ্রুভমেন্ট কিছু হয়নি। ইইজি হয়েছে, ইসিজি হয়েছে, যা কিছু করার ওরা করেছে। ওনারা হোমিওপ্যাথিও দেখিয়েছেন। হোমিওপ্যাথি এর আগে প্রেসক্রিপশনটা নেই, অনেক দিন ধরে একজনকে দেখিয়েছিলেন। লেটেস্ট একজনকে দেখিয়েছেন, ডক্টর এফ.ডি. চক্রবর্তী, BHMS ফ্রম নিতাইচরণ চক্রবর্তী হোমিওপ্যাথি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। উনি দিয়েছেন কি ওষুধপত্র আমি বুঝতে পারছি না, একটা বোঝা গেল অ্যামব্রাগ্রেসিয়া 6, আর আগের ডাক্তারবাবু এইসব ওষুধগুলো দিয়েছে ইনি। তো হোমিওপ্যাথি ওষুধ এই পড়েছে, ক্যালিমিউর 6-2X, অ্যামব্রাগ্রেসিয়া 6, ফসফরাস CM, স্টিকটা 6, ডসেরা 200, স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস 6, আর্সেনিক 200, নেট্রামফস 20X, এইগুলো পড়েছে। তো আমার প্রেসক্রিপশান মার্কুরিয়াস সোলোবিলিস। তা যে চার্ট দেখলাম তার ভিতরে মার্কুরিয়াস সোলোবিলিস নেই। আমি দেখলাম কেউ দিয়েছে কি না, এতগুলো কালেকশন করা সম্ভব হয়েছে, যেগুলো পাওয়া গেছে আর পাওয়া যায়নি। তো অ্যালোপ্যাথিক এত ওষুধ খেয়েছে, এত ডাক্তারবাবুরা দেখেছে, হোমিওপ্যাথিক ডাক্তারবাবু অনেক ওষুধ দিয়েছে, মার্কুরিয়াস পড়েনি। আমার প্রেসক্রিপশান মার্কুরিয়াস। এখন দেখা যাক কী রেজাল্ট হলো, সেটা আমি জানাবো। এখন সেজন্য কাশিটা না দেখালে আর আমি বোঝাতে পারবো না। এরকম করে 16 বছরের ছেলে, 16 ইয়ার্স ওল্ড এজেড বয়, মাধ্যমিক পরীক্ষা দেবে, সাই ভদ্র ছেলে, নম্র, শান্ত, ম্যালিয়েবল ক্যারেক্টার। তো আমি মার্কুরিয়াস সিলেকশন করলাম কেন, সেটাই এবার বোঝাবো। কাপ অ্যাগ্রাভেটস ইন দ্য ইভিনিং, সন্ধ্যের দিকেই বেশি বাড়ছে। সন্ধ্যে থেকে আরম্ভ হয়, রাত্রের দিকে কি বাড়ে? আপনি কি মনে করেন দিনের থেকে রাত্রে একটু বেশি? শিওর? তাহলে গার্জিয়ান ওর বাবা মা দুজনেই বলছে, তুমিও তাই দেখেছো, রাত্রেবেলা বাড়ে। ইজ এ ইন্টারেস্টিং সিমটম, ইম্পর্টেন্ট সিমটম অফ মার্কুরিয়াস। যে রাত্রে যত বাড়ে তত বাড়ে। So begins from evening and aggravates up to night. So night aggravation, mercurius, auramate, sipilinum,
এইসব ওষুধে আছে। স্যালাইভেশন তো এইটা শুনেই আমার স্বাভাবিকভাবে মনে হলো যে তাহলে তো নাইট অ্যাগ্রাভেশন আছে, দেখি অন্য কি পাওয়া যায়। জিভটা দেখলাম মার্কুরিয়াসের আছে, বড় করে জিভ বের করো। টাং লার্জ অ্যান্ড স্যালাইভেটেড, দাঁতের দাগ আছে, অত প্রমিনেন্ট নেই, কিন্তু লার্জ স্যালাইভেটেড তো আমরা বলতে পারবো কি ডক্টর কৌশিক? লার্জ স্যালাইভেটেড আছে। সো টাং লার্জ অ্যান্ড স্যালাইভেটেড। আর ফলিকুলার ফ্যারিঞ্জাইটিস একটা আছে, তাহলে আমরা টাং পেয়ে গেলাম মার্কুরিয়াস। কাপ অ্যাগ্রাভেটস আর বিগিনিং ফ্রম ইভিনিং টু নাইট পেয়ে গেলাম। স্যালাইভা আছে কিনা জিজ্ঞাসা করাতে ওর মা বললো আগে ছিল, আগে লালা পড়তো ঘুমালে, এটা আপনি প্রায় দেখেছেন। সো আগে যে সিমটম থাকে ইদানিং কোনো কারণে নেই, এটা আমি বলে থাকি যে ইট হ্যাজ গ্রেট ইম্পর্টেন্স, গ্রেট ভ্যালু। আর ঘাম তো লেখাই আছে প্রফিউজ পারস্পিরেশন, আর তাতে গন্ধ হয়, এটা ঠিক। ঘামে খুব, তুমি ঘামো, ঘাম বেশি হয় এবং ঘামে গন্ধ হয়। স্টুল, ইউরিন, অফেন্সিভ, প্রস্রাব টস্রাব করলে, কমন টয়লেটে গেলে আপনি কি মনে করেন যে আসার পরে একটু গন্ধ বেশি পান? সো ডিসচার্জ ইজ অফেন্সিভ, discharge is offensive, tongue salivated, large, cough aggravates in the evening to night, history of salivation। তো এগুলো মার্কুরিয়াসকে ইন্ডিকেট করছে। এখন আরও চুল উঠছে বলছে কদিন ধরে, একটা এসব সিমটম আছে। হ্যারিটোসিস আছে, ইট ইজ এ সিমটম অফ মার্কুরিয়াস। সো মার্কুরিয়াস ছাড়া এই মুহূর্তে অন্য কোনো ওষুধ সিমটমের উপরে, আমরা যারা জেনুইন হোমিওপ্যাথি প্র্যাকটিস করি, সিমটমের বাইরে, যেমন ধরা বাঁধার বাইরে যেতে পারি না, ধরা বাঁধার বাইরে গেলেই বিপদ, তাতে রোগ সারবে বলে আমরা মনে করি না। ধরা বাঁধার বাইরে গিয়ে তো সীতার সর্বনাশ হয়েছিল, তা আমরা রামায়ণ থেকে তো অন্তত এই শিক্ষা লাভ করেছি যে গণ্ডির বাইরে যেতে পারবো না। তো এই গণ্ডি মার্কুরিয়াস দিয়ে ঘেরা। সুতরাং লেট প্রেসক্রাইব মার্কুরিয়াস, লেটস সি দ্য রেজাল্ট। আই শ্যাল শেয়ার ইউ মাই ফ্রেন্ডস। মার্কুরিয়াস আমি দিলাম দিনে 3 বার করে, সকাল, দুপুর, সন্ধ্যা। এই অ্যালার্জিক কাপ এই ধরনের আমি অনেক সারিয়েছি এবং আশা করছি, একটি বাচ্চাকে সারিয়েছিলাম ক্যালকিরা কার্ভ দিয়ে, এরকম 8-10 বছর ধরে ভুগছিল। আশা করছি মার্কুরিয়াসে ওর উন্নতি হবে। একটা প্রবলেম হয়, হোমিওপ্যাথি ডাক্তারেরা অনেক আগডম বাগডম ওষুধ দিলে পরে ড্রাগ ডিজিজ টাইপের হয়ে যায়, সারাতে মুশকিল হয়। তো এর তো অনেক রকম ওষুধপত্র পড়েছে, এখন দেখা যাক মার্কুরিয়াস। আই ডু হোপ, আই ডু বিলিভ মার্কুরিয়াস উইল ডেফিনেটলি ইমপ্রুভ দিস অ্যাডোলেসেন্ট বয়। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা করার পারমিশন দিয়েছেন আমাকে, পারমিশন ছাড়া তো করতে পারি না। তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি তোমাকে সুস্থ করব এটুকু বিশ্বাস মনের উপর জোর তুমি রাখো।